2 বছরের মধ্যে সবচেয়ে বড় তুষারঝড়ের কবলে পড়তে যাচ্ছে নিউ ইয়র্ক সহ যুক্তরাষ্ট্রের উত্তর পূর্ব উপকূলীয় অঙ্গরাজ্যগুলো। এরই মধ্যে বিভিন্ন স্থানে শীতকালীন ঝড়ের সতর্কতা জারি করা হয়েছে। বন্ধ ঘোষণা করা হয়েছে নিউ ইয়র্কের সব শিক্ষা প্রতিষ্ঠান। এ বিষয়ে বিস্তারিত জানাতে যুক্তরাষ্ট্র থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসানুজ্জামান সাকি। সরাসরি যাচ্ছি তার কাছে। ধন্যবাদ। আবহাওয়ার যে পূর্বাভাস বলছে তাতে করে এখন থেকে ঘন্টা দুয়েক পরেই রাত 11টার পরে স্থানীয় সময় নিউ ইয়র্কের বৃষ্টিপাত শুরু হওয়ার কথা এবং সেই বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু তুষার ঝড়ে পরিণত হবে এবং এটি শীতকালীন ঝড় হিসেবে বলছে আবহাওয়া অধিদপ্তর। তাদের যে পূর্বাভাস তাতে করে যে ঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছে, যে ঝড়টি আসছে এই শীতকালীন ঝড়টিতে প্রতি ঘন্টায় 2 ইঞ্চি করে বরফ জমা পড়বে এবং নিউ ইয়র্ক শহরে 8 ইঞ্চি এবং শহরতলিতে কোথাও 2 ফুট কোথাও 2.5 ফুট পর্যন্ত তুষার পড়ার কথা বলা হয়েছে, যেটি গত 2 বছরের মধ্যে নিউ ইয়র্ক এবং উত্তর পূর্ব অঞ্চলে সবচেয়ে বড় তুষার ঝড়ের আভাস দিয়েছে এই আবহাওয়া অধিদপ্তর। যে কারণে এখানে নিউ ইয়র্কে এবং এই আশপাশের যেসব অঙ্গরাজ্য, বিশেষ করে রোড আইল্যান্ড থেকে মেরিল্যান্ড পর্যন্ত, সেখানে নিউ ইয়র্ক, পেনসিলভেনিয়া, কানেকটিকাট, নিউ হ্যাম্পশায়ার এইসব অঞ্চলগুলোতে কিন্তু শীতকালীন ঝড় আসবে এবং নিউ জার্সির কিছু অঞ্চলেও সেই তুষার ঝড়ের প্রভাব পড়বে। সবকিছু মিলিয়ে এইসব অঞ্চলে বিশেষ করে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। মেয়র এবং গভর্নর সবাইকে জরুরি কাজ ছাড়া ঘরের বাইরে না বেরোনোর পরামর্শ দিয়েছেন। এই যে রাত 11টার পর থেকে যে বৃষ্টিপাত হবে, কালকে স্থানীয় সময় মঙ্গলবার দুপুর পর্যন্ত কিন্তু এই তুষারপাত চলবে। সবকিছু মিলিয়ে নিউ ইয়র্ক শহরে কোথাও কোথাও জনজীবনে কিছুটা স্থবিরতা নেমে এসেছে। এখন লোকজন কিছুটা কমে গেছে, বিশেষ করে শহরতলিতে দোকানপাট অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে, কারণ নিউ ইয়র্ক শহরের বাইরে শহরতলিতে কিন্তু বেশি বরফ পড়বে। স্কুল ইতিমধ্যে নিউ ইয়র্ক শহরের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে, অর্থাৎ মঙ্গলবার যে দিনটি আসছে সেই দিনে তুষারপাতের কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। যদিও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে কিন্তু ক্লাস বন্ধ থাকবে না, অর্থাৎ ক্লাস চলবে রিমোটলি, বাড়িতে বসে সবাইকে ক্লাস করতে হবে, অনলাইনে শিক্ষাদান চলবে। সবকিছু মিলিয়ে যে নিউ ইয়র্ক সহ এই আশপাশের যে অঙ্গরাজ্য, সেই অঙ্গরাজ্যে 2 বছরের মধ্যে সবচেয়ে বড় যে শীতকালীন ঝড় আসতে যাচ্ছে তার প্রস্তুতি নিতে শুরু করেছেন বাসিন্দারা। এই ছিল আমার কাছে যে শীতকালীন ঝড়, সেই ঝড়ের আগের পূর্বাভাস। আপনাকে ধন্যবাদ। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, জ্যাকসন হাইটস, নিউ ইয়র্ক। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে সরাসরি যুক্ত ছিলাম।